বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সাথে আছি আমি পিয়াস ইব্রাহিম। আজকের এই Samsung A51 মোবাইল ডিভাইসটির সমস্যা হচ্ছে টাচ কাজ করে না। সাধারণভাবে নতুন এলসিডি লাগিয়ে দেখলাম প্রবলেম সেম, এলসিডি রিবন পরিবর্তন করে দেখলাম তাও সমস্যা সেম। ডিসপ্লে কানেক্টর মোটামুটি ঠিকঠাক কন্ডিশন ছিল। আর এ জাতীয় টাচ না কাজ করার অনেকগুলো কারণ থাকে, যেমন ডিসপ্লে থেকে এই সমস্যা হয়, রিবনের মধ্যে সমস্যা থাকলে এই সমস্যা হয়, টাচ কাজ করে না, কানেক্টরের পিন মিসিং থাকলে বা ঝালাই বা কানেক্টর প্রবলেম থাকলে এই সমস্যা হয়। তো এছাড়াও টাচ কাজ না করার জন্য টাচের যে সাপ্লাই ভোল্টেজ সেগুলো মিসিং বা শর্টিং থাকলে এই সমস্যা হয়, এবং ডাটা কমিউনিকেশন লাইন মিসিং থাকলেও এই সমস্যা হয়। তো এখন দেখুন ফোনটিতে ডিসপ্লের যে টাচিং হচ্ছে না। তো এই হচ্ছে এই ফোনের সমস্যা। তো তার টাচ কাজ না করার একটি কারণ আজকে তুলে ধরলাম। এখন দেখুন লক করার পরেও ফোন টাচ কাজ করতেছে না। তো আপনাদের এখন মাদারবোর্ড ডিসেম্বল করে প্রথমে কুল টেস্ট করব। কুল টেস্ট ডায়োড রেঞ্জে চেকিং করব, যে ডায়োড রেঞ্জে যদি প্রবলেম আইডেন্টিফাই হয়ে যায় তো হলো, না হলে পরবর্তী স্টেপে হট টেস্ট করব। তো এখন পিসিবি হোল্ডের সাথে আটকে নিব এবং মাইক্রোস্কোপ ভিউতে আমরা এখন তার পিনটগুলো দেখব। তো এটি হচ্ছে ফোনের টাচিংয়ের যে ওয়ে সেটি। এখন এই ইমেজের আলোকে আমরা দেখব যে কুল টেস্ট করে যে ডায়োড রেঞ্জ রিডিং চেক করে বোঝার চেষ্টা করব বা প্রবলেম আইডেন্টিফাই করার চেষ্টা করব। তো এখন মাল্টিমিটার ডায়োড রেঞ্জে আছে, আর এই কানেক্টরের যে 36 নম্বর পিন বিডিডি 3.3 ভোল্ট যা কিনা ডিসপ্লের জন্য, এখানে বেরো দেখাচ্ছে 559, মানে এটা নর্মাল আছে। আর পরবর্তীতে চেকিং করতেছি ইএন 1.8 ভোল্টেজ বিআরইজি যা কিনা 26 নম্বর পিনে ভ্যালু আছে 319, নর্মাল আছে। আর তার পরবর্তী হচ্ছে এসসিএল মানে সিরিয়াল ক্লক যা কিনা এই কানেক্টরের 24 নম্বর পিন ভ্যালু আছে 450। তো এখানে 450 এই সাপ্লাই মানে সিরিয়াল ডাটা এবং সিরিয়াল ক্লকে পুল আপ রেজিস্টার হয়ে আসে। তো যদি পুল আপে সমস্যা থাকতো তাহলে এখানে ভ্যালু থাকতো 550 বা 600। তো এখানে যেহেতু 450 ভ্যালু পাইছি বা রিডিং মিলিভোল্ট দেখাচ্ছে, তো এক্ষেত্রে আমরা এটা নিশ্চিত হইলাম যে সিরিয়াল ক্লকের যেই ভ্যালু এখানে শো হচ্ছে সেটি পুল আপ এবং সিরিয়াল ক্লকের সহকারে। তো এটি ঠিক আছে। তারপরে চেক করতেছি সিরিয়াল ডেটা যা কিনা এই কানেক্টরের 22 নম্বর পিনে আছে 449 ভ্যালু, নর্মাল আছে। আর তার পরবর্তী হচ্ছে আইনটি, তাও নর্মাল আছে। এই পিন নাম্বার হচ্ছে 20 নাম্বার 453 ভ্যালু। আর সর্বশেষ হচ্ছে বিডিডি 3.3 যা কিনা আমাদের টাচের মেন সাপ্লাই, সেটা 18 নম্বর পিনে আছে, ভ্যালু আছে 33। তো এখানে ভ্যালু 33 থাকবে না, আরও বেশি থাকবে, ভ্যালু 33 মিলিভোল্ট যা কিনা অস্বাভাবিক। ভ্যালু থাকার রিকোয়ারমেন্ট হচ্ছে মিনিমাম 350 থেকে 500 বা 500 উপরে থাকবে, 500 মিলিভোল্ট থাকবে, কিন্তু এখানে তা নেই। তো এই হচ্ছে সমস্যা। তো এই হচ্ছে এই ফোনের সমস্যা। তো আগে প্রথমত এই ভ্যালু ঠিক করতে হবে। তো এই জন্য প্রথম পর্যায়ে এই লাইন ট্রেসিং হয়েছে কোথায় সেটি খুঁজবো, যে মানে এই লাইন কোথা থেকে আসছে সেটি খুঁজে বের করতে হবে। এবং এই লাইনের পাশে যে এখন ইমেজে দেখতে পাইতেছি যে এই লাইনটি গেছে এলডিওতে, আর এখানে ডায়াগ্রামে বা এখানে চিত্রে দেখা যাচ্ছে 2টি ক্যাপাসিটার আর আরেকটি এলডিও। তো এখন সেটি কনফার্ম করে বুঝতে চেষ্টা করব যে প্রবলেম কোথায়, কি ক্যাপাসিটার শর্ট নাকি এলডিও শর্ট, সেটি কনফার্ম করব। তো এখন
মাদারবোর্ডটি থেকে যে এই লাইনটি যেহেতু এই এখানে নেই, মানে শিল্ডের নিচে আছে, তো এখন এই শিল্ডটা রিমুভ করে পরবর্তী চেকিং করব যে আমরা যেই 18 নম্বর পিন যাকে না এখানে ভ্যালু পাইছি 33-32 মিলিভোল্ট ডায়োড রেঞ্জে। তো এটি কনফার্মেশন করার জন্য আগে প্রথমে তার যে লাইন বা ট্রেসিং সেটি নিশ্চিত করে বুঝবো যে আসলে এই লাইনটি কিনা। তো এখন এই জন্য মাদারবোর্ডটি একটু ঠান্ডার পরে ডায়োড রেঞ্জে আবার চেকিং করবো যে কন্টিনিউটি আছে কিনা। যেহেতু আমরা এই চিত্রের মাধ্যমে দেখতে পাইতেছি যে এই লাইন সরাসরি প্রথমে গেছে দুটি ক্যাপাসিটারে, অবশ্য এখানে মাদারবোর্ডে একটি ক্যাপাসিটার আছে। এখন এখানে ভ্যালু দেখছে 16, তার মানে লাইন এটাই, এখানেই ফল্ট। তো এখানে যেহেতু ক্যাপাসিটার একটি আর এলডিওর দেখুন এলডিওর আউটপুটে একটি ক্যাপাসিটার, তো এখন আমাদের কনফার্ম করতে হবে যে প্রবলেম কি ক্যাপাসিটারে অথবা এলডিওতে, যে কোনো একটাতেই শর্টিং হয়ে আছে। তো দেখুন এখানে ভ্যালু আমরা ক্যাপাসিটার চেক করতেছি সেমই 33 মিলিভোল্টই এখানে রিডিং দেখাচ্ছে ডায়োড রেঞ্জে। তো এটি নিশ্চিত করার জন্য এখন মানে এখানে রজনের ধোয়া দিয়ে নিচ্ছি আর এখানে ভোল্টেজ ইনজেক্ট করব, যেখানে বা এই লাইনটি যে ক্যাপাসিটারে গেছে সেই ক্যাপাসিটারে ভোল্টেজ ইনজেক্ট করব পাওয়ার সাপ্লাই দিয়ে এক্সট্রা। তো তখন বুঝতে পারবো যে আসলে প্রবলেম কি ক্যাপাসিটার শর্ট নাকি এলডিওটি শর্ট। তার জন্য যেহেতু এই সাপ্লাইটা 3 ভোল্টের, আমরা চিত্রের মাধ্যমে দেখছি যে এখানে সাপ্লাই 3 ভোল্ট, এখানে 3 ভোল্টেজে অ্যাপ্লাই করব পাওয়ার সাপ্লাই আর অ্যাম্পিয়ার মানে 1 এম্পিয়ার মানে 1000 মিলি অ্যাম্পিয়ার এখানে ইনজেক্ট করব। বেশি অ্যাম্পিয়ার ইনজেক্ট করলে ট্রেস পুড়ে যাবে বা লাইন পুড়ে যাবে, এজন্য এখানে ভোল্টেজ ইনজেক্ট করলে এখন বুঝতে পারবো যে শর্টটা কি ক্যাপাসিটারে শর্ট না এলডিও শর্ট। দেখুন এলডিও হিটিং হচ্ছে, তো এলডিওটি মূলত সমস্যা। তো এখন এলডিওটি রিপ্লেস করব, আগে রিমুভ করে আবার চেকিং করব। তো দেখুন এলডিওটি সমস্যা, এলডিওটি হিটিং হচ্ছে। তো দেখুন এই লাইনটি হচ্ছে বিডি 3.3 ভোল্ট, এই লাইনটি দিয়ে টাচিংয়ের সাপ্লাই বা টাচের মেন সাপ্লাই আউটপুট হয়। তো এই লাইন যদি শর্টিং থাকে তাহলেও টাচ কাজ করবে না, বা আদার যে লাইনগুলো আমরা এতক্ষণ চেক করছি ওইগুলো তো শর্টিং মিসিং থাকলেও টাচ কাজ করবে না। তো এখন এটি আমরা পরিবর্তন করতেছি সেম ভোল্টেজের এলডিও। আর এখানে লেখা আছে দেখেন বিডি 3.3। তো বিডি 3.3 বিডি ডায়াগ্রামে দেখবেন অধিকাংশ ক্ষেত্রে বিডি নামটা থাকে। তো বিডি আসলে কি? বিডি আসলে মানে মসফেট থেকে আউটপুট হওয়া, মানে ইএফটি মসফেটের আউটপুট যে ড্রেন সোর্স, এখানে ডি দিয়ে এটাই বোঝায় যে বিডি ভোল্টেজ, বিতে ভোল্টেজ, দিতে ড্রেন। সহজভাবে মসফেটের ড্রেন হতে আউটপুট হওয়া ভোল্টেজকে বিডি সাপ্লাই মানে নামে ডায়াগ্রামে পরিচিত। তো দেখুন এখন এলডিওটি রিমুভ করা শেষ, এখন মাল্টিমিটার চেক করতেছি, ভ্যালু আসছে ওয়েল। তো ওয়েল মানে কি এখানে লাইনে সমস্যা নাই। এখন আমরা এলডিওটি পরিবর্তন করে নিব, মানে ভালো একটি এলডিও 3.3 ভোল্টেজের এলডিও এখানে যথাস্থানে ইনস্টল করে নিব। তারপর আবার চেকিং করব যে ভ্যালু নর্মাল আছে না অ্যাবনর্মাল আছে। অনেক সময় কী হয়, একটি শর্টিং আছে, শর্টিং পাইছি কিন্তু আবার প্রবলেম আবার অন্য জায়গার থেকে হয়, মানে যেমন আইসি খোলার পরে বা এলডিও লাগানোর পরে আবার শর্টিং হয়ে যায়। তো এটা নিশ্চিত করার জন্য এখন আবার পুনরায় মাদারবোর্ডটি ক্লিন করে আবার চেক করব যে আমরা নিশ্চিত হব যে আমাদের ভ্যালু কি ফিরে আসছে কিনা বা ভ্যালু নর্মাল হয়েছে কিনা, এটা কনফার্মেশন করব। তো প্রথমে ক্যাপাসিটারে ভ্যালু দেখব যে ভ্যালু কত আছে। তো মাল্টিমিটার ডায়োড রেঞ্জে সেট আছে,
এখন দেখব কত মিলিভোল্ট এখানে ভ্যালু দেখায়। তো এখন এখানে 576-75 এমন ভ্যালু আসতেছে, মানে 577 মিলিভোল্ট এখানে রিডিং দেখাচ্ছে। তো এখন আবার পুনরায় যে কানেক্টরের 18 নাম্বার পিন সেখানে ভ্যালু কত আছে সেটি আবার নিশ্চিত হব। তার জন্য কানেক্টরের 33 নাম্বার পিন যেখানে প্রবলেম ছিল শুধু 33 মিলিভোল্ট, মানে 18 নাম্বার পিনে 33 মিলিভোল্ট আসতো। তো এখন পিন কাউন্ট করতেছি, কারণ কানেক্টর বড় হওয়াতে পিন মনে রাখা যায় না, তাই আবার পিন এদিক দিয়ে গণে নিতেছি। দেখুন এখানে 576 ভ্যালু আসছে, পূর্বে এখানে ভ্যালু ছিল 33, অনলি 33 মিলিভোল্ট। এখন 576-77 এখানে মিলিভোল্ট ডায়োড রেঞ্জে শো হচ্ছে। তো তার মানে কি আমাদের ডায়োড রেঞ্জে চেকিংয়ের মাধ্যমে এই পর্যায়ে মানে এই ফোনের প্রবলেম আইডেন্টিফাই হয়েছে। এখন চেকিং করব, আর পরবর্তীতে কাজ না হলে যে নেক্সট স্টেপ হচ্ছে হট টেস্ট। মানে এখানে আমরা যেই টাচিংয়ের যে লাইনগুলো দেখছি এগুলোতে ভোল্টেজ আছে কিনা সেটি কনফার্ম করতে হবে, তখন বোঝা যাবে যে পরবর্তী প্রসেস। তো ইনশাল্লাহ আমাদের কাজটি এখন টেস্ট করে দেখবো, না হলে পরবর্তী স্টেপে মানে টাচের যে সমস্যা প্রকৃতপক্ষে এটা একটিভাবে হয় না বা একই প্যাটার্নে হয় না, বিভিন্ন প্যাটার্নে। কারণ এতক্ষণ যে লাইনগুলো আমরা টাচিংয়ের যে বেসিক লাইনগুলো চেক করছি এইগুলো থেকে অন্য দেন এই ভিডিওতে দেখছেন যে এই সমস্যা আপনার কাছে যখন কাজ আসবে তখন এটা এইখানে সমস্যা থাকবে না, থাকবে ক্লকে, থাকবে ইএন লাইনে, অথবা শর্টিং অথবা মিসিং, এমনকি প্রসেসরও দায়ী থাকে। যেমন ক্লক ডাটাতে রিডিংয়ে গরমিল থাকলে অবশ্যই সিপিইউ রিভোল করতে হয়। তো এটা নির্ভর করে প্রবলেম ফোনের যেই আপনার কাছে ফোন আসছে তার কন্ডিশন, তার কাজের বা তার সিস্টেমের উপরে বা প্রবলেমের উপরে ভিত্তি করে আসলে সলিউশন হয়। যাই হোক, এখন টেস্ট করে দেখবো যে আমাদের কাজ সাকসেস হয়েছে কিনা। তো প্রথম এখন আবার পুনরায় এখন আমাদের ফোনটি সাকসেসফুলি রিপেয়ার হয়েছে, কাজ করতেছে। ভালো থাকবেন, দেখা হবে এবার পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।